দূরদর্শন জনকে নির্বরত করে কবিতা স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের জন্য একটি কবিতা লেখা হবে তার জন্য অপেক্ষার উত্তেজনা নিয়ে লক্ষ লক্ষ মতো অধীর ব্যাকুল বিশ্রুতা বসে আছে ভোর থেকে জনসমুদ্রের উত্তাল সুখ কখন আসবে কবি কখন আসবে কবি এই শিশুটা সেদিন ছিল না এই বৃক্ষে ফুলে শোভিত উদ্যান সেদিন ছিল না এই তন্দ্রাচ্ছন্ন বিবর্ণ বৃক্ষে সেদিন ছিল না তাহলে কেমন ছিল শিশু পার্কে বেঞ্চে বৃক্ষে ফুলে বাগানে ঢেকে দেয়া এই ঢাকার হৃদয় মাঠখানি জানি সেদিনের সব স্মৃতি মুছে দিতেই হয়েছে তত কারো হাত তাই দেখি কবিহীন প্রান্তরে আজ কবির বিরুদ্ধে কবি মাঠের বিরুদ্ধে মাঠ বিকেলের বিরুদ্ধে বিকেল উত্তানের বিরুদ্ধে উত্তান মাঠের বিরুদ্ধে মাঠ হে অনাগত শিশু হে আগামী দিনের কবি শিশু পার্কের রঙিন দোলনায় দোল খেতে খেতে তুমি একদিন সব জানতে পারবে আমি তোমাদের কথা ভেবে লিখে লিখে যাচ্ছি সেই শ্রেষ্ঠ বিকেলের গল্প সেদিন এই উদ্যানে রুচ্ছিল ভিন্ন পর্ব না পার্ক না ফুলের বাগান এসবের কিছুই ছিল না শুধু এক খণ্ড অখণ্ড আকাশ যেরকম সেরকম দিগন্ত প্লাবিত ধূধ মাঠ ছিল দুর্বা দলে ঢাকা সবুজি সবুজ মন আমাদের স্বাধীনতা প্রিয় প্রাণীর সবুজে এসে মিশেছিল এই ধূধ মাঠের সবুজে কপালে কবজিতে লাল শালু বেঁধে এই মাঠে ছুটে এসেছিল কারখানা থেকে লোহার তরি লাঙল জোয়ার কাঁধে এসেছিল ঝাঁক বেঁধে উলঙ্গ কৃষক তুলসী রাস্তা কেড়ে নিয়ে এসেছিল প্রদীপ যুব হাতের মুঠোর মৃত্যু চোখে স্বপ্ন নিয়ে এসেছিল মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত করুণী কিরানি নারী বৃদ্ধ ভবঘুরে আর তোমাদের মতো শিশু পাতা কুড়ানিরা তল বেঁধে একটি কবিতা পড়া হবে তার জন্য কি ব্যাকুল প্রতীক্ষা মানুষের কখন আসবে কবি কখন আসবে কবি শত বছরের শত সংগ্রাম শেষে রবীন্দ্রনাথের মতো দৃপ্ত পায়ে হেঁটে অতঃপর কবি এসে জনতার মঞ্চে দাঁড়ালেন তখন পলকে দারুণ ঝলকে তরিতে উঠিল জল হৃদয়ে লাগিল দোলা জনসমুদ্রে জাগিল জোয়ার সকল দুয়ার খোলা কে রোধে তাহার বজ্র কণ্ঠ বাণী গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে কবি শোনালেন কবি শোনালেন শোনালেন তার অমর কবিতা খানি এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম সে থেকে স্বাধীনতা স্বাধীনতা শব্দটি আমাদের